হাজার বোতল নিষিদ্ধ কাশির সিরাপ সহ 4 যুবককে গ্রেপ্তার করল চোপড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম বাচ্চু মিস্ত্রি, শাকিল আহমেদ, আজিজুল শেখ, মানিক চাঁদ। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর টু করিমপুর রাজ্য সড়কের ওপরে দুটি 4 চাকা গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় নিষিদ্ধ কাশির সিরাপ। গাড়ি দুটিকে আটক করেছে চোপড়া থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে।